হাই ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল স্ট্রিট ফুড হোম ফুড। আজকে আমরা যে অত্যন্ত মজাদার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কাঁঠালের বিচির কাবাব। যেমন আমরা কাঁঠালের বিচি নিয়েছি 250 গ্রামের মতো, মুরগির বুকের মাংস নিয়েছি আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি 150 গ্রামের মতো, একটি আলু আমরা কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ আমরা নিয়েছি অল্প অল্প। কাবাবের মশলাও আমরা অল্প একটু নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ কেটে নিয়েছি, চিলি ফ্লেক্স একটুখানি, গোলমরিচের গুঁড়া একটুখানি, আর আমরা টেস্টিং সল্ট সামান্য একটুখানি ব্যবহার করছি, আপনারা নাও করতে পারেন। কর্নফ্লেক্স 1 ছোটো চামচ, বেসন আমরা নিয়েছি যতটুকু প্রয়োজন হয় ব্যবহার করব, ডিম একটি, পেঁয়াজ বেরেস্তা 2 টেবিল চামচ, 1 ছোটো চামচ আদা রসুন বাটা, ধনিয়া পাতা কিছুটা, তেল ভাজার জন্য। এ সমস্ত কিছু দিয়ে আমরা দেখাবো অত্যন্ত মজাদার কাঁঠালের বিচির কাবাব কীভাবে বানানো যায়। পাতিলে আমরা পানি নিয়ে নিয়েছি, এখন আমরা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দেওয়া হলো, মুরগির বুকের মাংস যেটুকু আমরা নিয়েছিলাম সবগুলো আমরা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটুকু আমরা দিয়ে দিলাম, সমস্ত মশলাপাতি সব দিয়ে দেওয়া হচ্ছে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর আমরা খোসাগুলো এভাবে ছিলে নিয়েছি। এভাবে সব মেখে নিতে হবে। আমরা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমরা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলোও দিয়ে দেওয়া হচ্ছে, মশলাপাতি যা ছিল সব দিয়ে দেওয়া হচ্ছে। একটি ডিম আমরা নিয়েছিলাম দিয়ে দেওয়া হলো, কর্নফ্লাওয়ারটুকু আমরা দিয়ে দিচ্ছি, বেসন আমরা প্রয়োজন মতো ব্যবহার করব। সবগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। বাকি বেসনটুকু আমরা দিয়ে দিলাম। সব মশলা আমরা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখন আমরা কাবাবের শেপ দিয়ে বানিয়ে নেব। হাতে সামান্য একটু তেল লাগিয়ে কাবাবগুলো বানিয়ে নিতে হবে।
এভাবে যে কোনো শেপে আপনারা বানিয়ে নিতে পারেন পছন্দ মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমরা কাবাবগুলো ভেজে নেব। কাবাবগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। তিন 4 মিনিট পর আমরা উল্টে দিচ্ছি। অবশ্যই এই কাবাবটি মিডিয়াম আঁচে ভাজতে হবে। আমরা এখন কাবাবগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেছে আমাদের মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচির কাবাব রেসিপিটি। আমাদের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভালো মন্দ, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও আপনারা পেয়ে যাবেন। থ্যাংক ইউ।